হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি এখানে একটা অসাধারণ মাছ ভেজে এবং একটি সস তৈরি করে আপনাদের দেখাবো। এটা কিন্তু খুবই অসাধারণ লাগে খেতে। আপনারা অবশ্যই ঘরে বানিয়ে এভাবে টেস্ট করে খেয়ে কমেন্ট করে জানাবেন। আমি এখানে নিয়েছি ফ্রেশ প্লে মাছটাকে কাটা ফেলে দিয়ে যে মাছটাকে আমি কেটে নিয়েছি, এটাকে ফ্ল্যাট প্লে বলা হয়। তো এটা হামুর মাছের আমি প্লে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দিলাম, দেখুন প্রথমে দিয়ে দিলাম রসুন, তারপর দিয়ে দিলাম জিরা পাউডার, এখন দিয়ে দিলাম ধনিয়া পাউডার, এখন দিয়ে দিব মরিচের পাউডার, একদম মাছ যেভাবে ভাজা হয় এবং দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার বা গোলমরিচের পাউডার। তো এটা কিন্তু খুব ভালো করে আপনারা মিশাবেন। এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, পরিমাণ মতো আপনাদের মাছ অনুযায়ী আপনারা লবণ দিয়ে নেবেন। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ অয়েল। তো এখানে সরিষার তেলও দিতে পারেন, আমি এখানে অলিভ অয়েল ইউজ করলাম। তো এটা দেওয়ার পরে কিন্তু আপনারা খুব ভালো করে এইভাবে মিক্স করে আপনারা 10 মিনিটের জন্য রেখে দিবেন। 10 মিনিট রেখে দিলে এই মশলাটা কিন্তু মাছের সাথে খুব ভালোভাবে লেগে যাবে, তাহলে কিন্তু খুব খেতে খুব টেস্ট লাগে। তো এখন আমি দেখুন একটা তাওয়ার মধ্যে তেল দিয়ে দিলাম, এখানে আমি সয়াবিন তেল দিলাম এবং হালকা হিটে, অল্প হিটে কিন্তু আমি মাছটা ভেজে নেব। বেশি হিট করে মাছটা ভেজলে কিন্তু খুব উপরে কালা হয়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তো সেই কারণে আপনারা সামান্য হিটে কিন্তু মাছটা ভেজে নেবেন। তো এইভাবে সুন্দরভাবে আপনারা কিন্তু ভেজে নেবেন। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো বন্ধুরা, আমার এই চ্যানেলটাকে দেখে যারা এখনও সাবস্ক্রাইব করেন না, এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পেছনে থাকা বেল বেকনটি বাজিয়ে দিবেন। আর যারা পেজে থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আশা করছি আপনারা এই ধরনের নিত্য নতুন ভিডিও রেগুলারই আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো আর এই ধরনের যে রেসিপিগুলি আমি আপনাদের মাঝে শেয়ার করি, তাহলে কিন্তু সম্পূর্ণ রেস্টুরেন্টের। তো আপনারা যদি এইভাবে তৈরি করেন তাহলে কিন্তু একটা রেস্টুরেন্টের ফ্লেভার, বা বাসায় তৈরি করে খেলে এইভাবে খেতে তৈরি করতে পারেন, বা যারা রেস্টুরেন্টে কাজ করেন তাদের জন্য কিন্তু একটা আলাদা একটা ডিশের আপনারা আইটেম চালু করতে পারবেন একটা রেস্টুরেন্টে। তো এখানে দেখুন আমি মাছটাকে ভাজার সময় কিন্তু মাঝখান থেকে একটু ভেঙে গেছে, সমস্যা নেই। তো এটাকে আমি ঠিক করে নিব। এখন আমি এখানে দিয়ে দিলাম দেখুন বাটার বা পরিমাণ মতো বাটার, এখন দিয়ে দিলাম গার্লিক। তো এই গার্লিকটা দেওয়ার পরে এটা কিন্তু খুব ভালোভাবে আমি গার্লিকটাকে একটু একটু বাদামি কালার করার পরে এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ কেটে। দেখুন এখানে কাঁচামরিচ কেটে দিয়েছি সামান্য পরিমাণ, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দিয়ে দিন। এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি কিন্তু খুব একটা বেশি দেওয়া যাবে না, তাহলে পাতলা হয়ে যাবে। এখন এদের মধ্যে দিয়ে দিচ্ছি ভিনেগার, হোয়াইট ভিনেগার সামান্য পরিমাণে। এখন দিয়ে দিচ্ছি লেমন এবং ধনিয়া পাতা এবং লেমনটা কিন্তু অবশ্যই আপনারা একটা লেবুর পরিমাণে আপনারা লেবুটা দিবেন চিপড়িয়ে। এখন কিন্তু আমার এই সসটা কিন্তু হয়ে গেছে। দেখুন একটু গাঢ় হলে আপনারা সসটা তৈরি করা মনে করেন যে হয়ে গেছে। এখন আমি এই মাছটার মধ্যে দেখুন, এই মাছটার মধ্যে কিন্তু এই সসটা দেওয়ার পরে মাছটা খেতে খুবই অসাধারণ লাগবে। অবশ্যই আপনারা এইভাবে তৈরি করে বানিয়ে কমেন্ট করে আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আবার দেখাবো নতুন ভিডিও নিয়ে।